কথায় বলে আদা সকল রোগ নিরাময়ের দাদা, যার অর্থ আমাদের শরীরে সব রোগ নিরাময়ের জন্য আদা যথেষ্ট ভূমিকা রাখতে সক্ষম। আর অল্প কিছুদিন পরেই শীতকাল চলে আসবে, আর ঘরে ঘরে থাকবে ঠান্ডাজনিত সমস্যা। এই ঠান্ডা কাশি দূর করতে আদা দিয়ে এখনই বানিয়ে রাখতে পারেন এই আদার নাড়ু। আধা কেজি পরিমাণ দেশি আদা নিচ্ছি, তবে আপনারা চাইলে থাই আদাও ব্যবহার করতে পারেন। আদা নিয়ে আগুন দিয়ে একটু এইভাবে পুড়িয়ে নিচ্ছি। এতে আদা থেকে এক গসাতেই উপর থেকে ছিলকা আলাদা হয়ে আসবে, আর আদা থেকে রস হবে বেশ অনেক। দুই পাশে উল্টিয়ে দিয়ে পুড়িয়ে নিতে হবে। হালকা রং হয়ে আসলে নামিয়ে ফেলবো। আদা এরকম রং হয়ে আসলে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এরপর আদা যাতে পানিতে ডুবে থাকে সেই পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে রেখে একটা ছুরি দিয়ে উপরের ছিলকাগুলো ফেলে নেব। আদার ছিলকা ফেলে পানি দিয়ে ধুয়ে এবার ছুরি দিয়ে কেটে নিচ্ছি। ছুরি দিয়ে কেটে নেওয়ার পর এই পরিমাণ আদা হবে। এবার একটা ব্লেন্ডারে আদাগুলো নিয়ে নিচ্ছি। আদার সাথে সামান্য একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার পর আদা এরকম পেস্ট হয়ে আসবে। এবার একটা প্যানে আদার পেস্ট নিয়ে নিচ্ছি। আদার সাথে দিচ্ছি 1.5 কাপের মতো আখের গুড়। এরপর লাগবে তাল মিশ্রি, তবে তাল মিশ্রি আমি পরে ব্যবহার করব। এবার কিছুক্ষণ জাল করলে গুড় গলে আসা শুরু করবে। এরপর দিয়ে দিচ্ছি গুঁড়া করে রাখা তাল মিশ্রি 1/2 কাপের মতো। এরপর দিচ্ছি সামান্য লবণ, সামান্য বিট লবণ আর সামান্য জিরা গুঁড়া দিয়ে নেড়ে জাল করব 10 থেকে 15 মিনিটের মতো। আদা কিন্তু সব বয়সের মানুষ খেতে পারে, বিশেষ করে শিশুদের জন্য আদার মধু সুস্থ দেহ ও সতেজ মনের জন্য খুবই কার্যকর। যাদের পেটে ব্যথা হয়, খুশখুশে কাশি হয়, তারা পানি গরম করে এই আদা দিয়ে খেতে পারেন, দেখবেন বেশ উপকার পাবেন। নাড়তে নাড়তে পানি টেনে এসে দেখবেন বেশ ঘন হয়ে আসা শুরু করবে, তখন বাটিতে ঢেলে নেব। এবার একটা চামচ পরিমাণ নিয়ে গুঁড়া করে রাখা তাল মিশ্রির উপর দিয়ে একটা বলের মতো বানিয়ে নিব। বল বানানোর পর দেখবেন বেশ শক্ত হয়ে আসবে। এইভাবে বানিয়ে রেখে খেতে পারবেন বেশ অনেকদিন। খালি এইভাবেও খেতে পারবেন, তবে গরম গরম লিকার চা বানিয়ে একটা আদার নাড়ু দিয়ে নেড়ে খাবেন, আলাদা চিনি লাগবে না, দেখবেন বেশ ভালো লাগবে। ভালো লাগলে শেয়ার করে রাখতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।